আমার জীবনটা শেষ করে দিলি, তুই কি কোনোদিন ভালো হবি না? থামলে কেন? মারো মারো আমাকে। নিজের মাও আমাকে ভুল বুঝলো, আমি নাকি তার জীবনটা শেষ করে দিয়েছি। কিরে মদনা, তুই সেই গরিব থেকে গেলি? এই দেখ, আমার কাছে গাড়ি, গার্লফ্রেন্ড সব আছে। যা শালা এখান থেকে। তোর গাড়ি আমি পকেটে রাখি। আমি মদনা গরিব হতে পারি, কিন্তু তোর মতো 10টা গাড়ি বানাতে পারি। আমি যে গাড়ি বানাচ্ছি BMW গাড়ি। আর আমার এই গাড়ি দেখে তোর গার্লফ্রেন্ড আমার পেছনে না ছুটলে আমার নাম মদনা নয়। বন্ধুরা, তোমরা দেখলে রাজু আমাকে কেমন অপমান করলো, কিন্তু তোমরা ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যা শালা, আমার গাড়ি তো তৈরি হয়ে গেছে। ওই দেখো কত সুন্দর একটা গাড়ি আসছে। কিরে রাজু, আমার গাড়ি দেখে তুই মাথা নিচু করে রেখেছিস? এইরকম মাথা নিচুই রাখবি। আরে মদনা, দাঁড়াও দাঁড়াও।